ভাবী এই ভাবী তুমি এখন ঘুমোনি তুমি ঘুমোনি কেন সারা দিন তো কোলুর বলদের মতো সংসার ঘানি টানছো আর সমস্ত কষ্ট নিজের ভিতর লুকিয়ে রাখছো কিসের কষ্ট আমি সবকিছু জানি ভাবী আমি সব জানি ভাইয়া তোমাকে ভাইয়া তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেনি ভাবি ভাবি এক কাজ কর তুমি এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও ভাবি সবকিছু ভেঙে দিয়ে আবার আবার নতুন করে শুরু করো ছি ছি এমন কথা বলে না কেন বলবো না ভাবি কেন বলবো না কিসের জন্য বলবো না কিসের আশা তুমি এখানে পড়ে থাকবে যেখানে ভাইয়া তোমাকে প্লিজ আমি আমার ভাগ্যের শেষ পরিণতি দেখতে চাই কোথায় ঠিকানা দে আমরা কালই কথা পাকা করে আসি কে সে শ্রাবণী যাকে অবজ্ঞা করে তোমরা উচ্ছিষ্টের মতো ফেলে দিয়েছিলে তাকে আমার জীবন সাথী করে তোমাদের পাপের প্রায়শ্চিত্ত করবে অসম্ভব এ হতে পারে না তুমি আমার জন্য যথেষ্ট করেছো সেজন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ কিন্তু আমি করে করুণার পাত্রী হয়ে বেঁচে থাকতে পারবো না আমাকে আমাকে বোঝার চেষ্টা করো বিশ্বাস করো এ করুণা নয় আমি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি নিজের অজান্তে তোমাকে ভালোবেসে ফেলেছি তাই বাবার কথার উত্তর দিয়ে এসেছি কিন্তু কেন কেন তুমি আমাকে ভালোবাসলে তুমি কি আমাদের সমাজ সম্পর্কে জানো না আর কেনই বা আমাকে ভালোবেসে বিয়ে করে একটা বোঝা সারা জীবন বয়ে বেড়াবে শ্রাবণী এখন আমার সমস্ত অস্তিত্ব জুড়ে শুধু তোমাকে ছাড়া আমি বাঁচব না শ্রাবণী তুমি আমার অতীত বর্তমান ভবিষ্যৎ হয়ে গেছো তাই আমার সমস্ত সত্তাতে আমি তোমাকে চাই এ তোমার আবেগের কথা আবেগ বেশিক্ষণ স্থায়ী হয় না যখন পুরো সমাজ আমার জন্য তোমার উপর থেকে মুখ ফিরিয়ে নেবে তোমাকে ছি ছি করবে তখন তোমার এই আবেগ বাস্তবতার কঠিন আঘাতে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে না না এ হতে পারে না আমিও তোমাকে ভালোবাসি বলি তোমার জীবনে বোঝা হয়ে থাকতে পারবো না পারবো না তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে শ্রাবণী তুমি আমাকে জানো চেনো আমি নাবালক নই আমি যা করছি স্বেচ্ছায় স্বজ্ঞান প্লিজ শ্রাবণী প্লিজ আমাকে আমাকে শূন্য হতে ফিরিয়ে দিও না আমাকে গ্রহণ করো প্লিজ ছেলে মানুষই করো না স্বপ্নিল আমার চেয়ে অনেক সুন্দরী মেয়ে তুমি পাবে তোমার নিজের যোগ্যতাই পাবে আমি নিজে তোমার জন্য তোমার মনের মতো মেয়ে খুঁজে এনে দেবো আমি সুন্দর অসুন্দর বুঝি না আমি শুধু বুঝি তোমাকে আর এই জন্যে সারা পৃথিবী যদি আমার বিরুদ্ধেও যায় তবুও তুমি আমার